আক্কাস আলী ভাই আজকে সর্বনিম্ন কত টাকার মধ্যে পিসি দেখাবেন? 12,900 টাকা, 13,900 টাকা, 14,900 টাকা। টোটাল সেটআপ 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে, এসএসডি থাকবে 120 অরিজিনাল। কেউ যদি 120 জিবির বদলে আরো হাই কনফিগারেশন নিতে চায় সেটাও করতে পারবে। সে করতে পারবে। পুরো 3 প্রসেসর থাকবে, 17 ইঞ্চি মনিটর থাকবে। এই 12,900 টাকার এই যে ফুল সেটআপটা এটার মধ্যে কাজ করতে পারবে, হ্যাঁ। গেম টেম খেলতে পারবে। গেম টেম খেলতে পারবে টুকটাক, এবং আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা হ্যাঁ। যে কোনো কাজ শেখার জন্য এটাই যথেষ্ট। এইটি অনেকটা নতুন মাদারবোর্ড ইউসোনিকের এইটাও ইনটেক থাকবে, ইনটেক থাকবে। 4 জেনারেশনের একটা i3 প্রসেসর থাকবে। পাওয়ার সাপ্লাই হিসাবে এটা থাকবে, লাইফ টেকের। লাইফ টেকের পাওয়ার সাপ্লাই থাকবে। সর্বশেষ একটা স্পিকার আমি গিফট হিসাবে দেব।